ভাবলাম বঙ্গ ভাই খাইতে আর কন্টেন্ট বানাই। এতদিন পর মানে প্রচণ্ড গরমের পর আবারও রহমতের বৃষ্টি চলে আসছে। সো আজকে মানে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টিতে আমরা ভিজবো। সো এই হচ্ছে বৃষ্টির অবস্থা। ওয়েদারটা মানে অসাম, ঠিক আছে, খুবই রোমান্টিক একটা ওয়েদার। আলহামদুলিল্লাহ, মানে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, একেবারে এলাকাটা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলেন আজকের এই বৃষ্টিতে আপনারা আমার সাথে ভিজবেন, আর হচ্ছে আমাদের মানে বৃষ্টির সময় আমাদের এলাকার পরিবেশটা কেমন হয় সেটাই আমরা দেখব। ওইদিকে আমার ভাই ব্রাদার ওয়েট করতেছে, তোমরা ভিজবা ভিজবা? হ্যাঁ, রেডি হও, আসতেছি। সো চলেন বৃষ্টিতে ভিজা যাক আজকে, একদম উড়াধুরা বৃষ্টিতে ভিজবো আজকে। আমি হচ্ছে মাথায় প্লাস্টিক লাগিয়ে নিয়েছি, কারণ হচ্ছে হ্যালো 1 2 3 বোঝা যায়, কারণ হচ্ছে বৃষ্টির মধ্যে ভিজলে, মাথা ভিজলে নাকি জ্বর আসার সম্ভাবনা থাকে। এই জন্য মাথাটাকে সেভ করে নিলাম, এখন শুধু ভিজবো, ঠিক আছে, এনজয় হবে ভিউয়ার্স। সো আমি ভিড়ে বৃষ্টি পড়া শুরু করছে আমার উপরে। ওয়াও, বৃষ্টি আসলে আসলে এলাকার গাছপালাগুলো অনেক সুন্দর লাগে, একদম সবুজ, নিট অ্যান্ড ক্লিন মনে হয়। এ হচ্ছে অবস্থা। এই যে আমাদের কৃষ্ণচূড়া গাছে মনে হয় ফল বলে থক্ক, মানে ফুল ফুটেছিল কিছুদিন আগে, আমি দেখেছিলাম। আচ্ছা, আমাদের মোটকু মাহিত, চলো ভাইয়া, ভিজবা না? কিসের জ্বর? আরে আলামিন মামার সামনে সপ্তাহে বিবাহ, এখন তো যদি ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, বন্যা আমি বিয়ের বিবাহ কি আমাকে আগে বিয়ে টিয়ে করবো? আসো আসো আসো, আয় বিজয়ী। সো মানে বৃষ্টির মধ্যে ভিজার মজাটা আসলে অন্যরকম। তো আজকে ভিজবো আসলে অনেক দিন পরে। সো জানি না ক্যামেরা ঠিক আছে কিনা, ক্যামেরাটা একটু মুছে নেই, ওয়েট। এই তো এখন মনে হয় ক্লিয়ার দেখা যায়। এই হচ্ছে অবস্থা। বৃষ্টির মধ্যে আসলে ভিজার মজাই আলাদা, অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা অনুভূতি। আর আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর বৃষ্টি হলে। কি অবস্থা? আসসালামু আলাইকুম। ভালো নেই? একটু বিজি, একটা ব্লগ করে। তো ব্যাপার হচ্ছে এই যে অনেকদিন পর তো বৃষ্টি হচ্ছে, আর প্রচণ্ড গরম ছিল এই কয়দিন। তো এখন বৃষ্টিতে ভিজার আসলে মজাটা একটু অন্যরকম, আর এলাকার পরিবেশটা অন্যরকম হয়ে গেছে। গাছপালাগুলো অনেক সুন্দর লাগতেছে, একেবারে গ্রিন, সবুজ। কি অবস্থা? বৃষ্টিতে কেমন লাগতেছে? মানে অনেক গরমের পরে বৃষ্টি, প্রশান্তির একটা বৃষ্টি না? মানে সবাই হ্যাপি, এলাকার সবাই হ্যাপি বৃষ্টি। তো ভিউয়ার্স, এই যে আমার সাথে এখন যুক্ত হচ্ছেন, ব্লগ করে আমার মোটকু ভাই মাহিত। ঠিক না? কি আর আবার মোটকু? আরে ব্যাপার না, তুই তো মোটকুই। আল্লাহ করে ভিজতেছি আমরা। স্বাস্থ্য হচ্ছে আল্লাহর দান, বুঝছস? সবাইরে দেয় না আল্লাহ, সবাই তো তোর একের গুদকে দিছে। তো আমরা দুই ভাই আজকে হচ্ছে উড়াধুরা বৃষ্টিতে ভিজবো। কিরে আয় ভিজায় ইনশাআল্লাহ, ভিজা কাটা কাটা জমুন গাছ। ভাগ্যবাড়িয়া ভুইয়াবাড়ির পাশটায়। কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন বৃষ্টিতে ভিজি। এই যে আমি এখন ওই দিকটাতে যাব, ওই দিকটা আরো অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ভাগ্যবাড়িয়া ভুইয়াবাড়ির রাস্তা। তো এই রাস্তাটা অ্যাকচুয়ালি নতুন করা হয়েছে, এই জন্য একটু কাঁচা মাটির রাস্তা। তো বৃষ্টির মধ্যে এই কাঁচা মাটির রাস্তা দিয়ে হাঁটার কিন্তু অন্যরকম একটা ফিলিংস, হ্যাঁ, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। কাদামাটির রাস্তা, তবে একটু সামনে গেলে আবার পাকা রাস্তা, অলরেডি ওই রাস্তাটার মেরামত করা হয়েছে। এ হচ্ছে আমাদের ভাগ্যবাড়িয়া ভুইয়াবাড়ি রাস্তা। এই রাস্তাটা অ্যাকচুয়ালি মদনপুর থেকে চলে আসছে এদিকে। আপনারা যারা ইস্টাউনের আবাসিক এরিয়া, ইস্টাউনের সাথে পরিচিত, তো এটা হচ্ছে ইস্টাউনের লাস্ট পার্ট। এটা হচ্ছে এই এরিয়াটাও অনেক সুন্দর, একেবারে ইস্টাউনের আবাসিক এরিয়ার লাস্ট পার্ট, তো এই জন্য এই এরিয়াটা একেবারে সাজানো গুছানো, কোনো ঝামেলা নাই, অনেক সুন্দর। এই বারো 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 বারো, এই চল ফুটবল খেলে এসি। তো
আমরা হচ্ছে একটু পরে গিয়ে ফুটবল খেলবো। আসো আসো আসো। তুমি ফুটবল খেলতে পারো? ভাই সব খেলা পারি। লাস্ট ম্যাচে দেখেন না আপনাকে হারাই দিলাম। আসলে শামিম ভাই কিন্তু ওই দিনকে হারছে, প্রকাশ করে নাই। অ্যাকচুয়ালি আমি ভাবলাম যে ছোট ভাইরা খেলতেছে, ওরা কষ্ট পাবে, এই জন্য আমি জিতাই দিছি ওদের। আমরা নিজেরা হেরে গেছি। ও কারণ ত্যাগেই সুখ। তো ভিউয়ার্স, তুমি আমাদের এই গ্রামটা নিয়ে কিছু বলো। এত সুন্দর একটা গ্রাম, আর এই বৃষ্টির মধ্যে এই যে আমার মতো একটা সেলিব্রিটির সাথে তুমি হাঁটতেছো, তোমার অনুভূতি কি বলো? তো ভিউয়ার্স, আপনাদের এই আমাদের গ্রামটা দেখাই, দেখেন কত সুন্দর। আস্তে আস্তে এখানে শহর হয়ে যায়, কিন্তু বৃষ্টিটা আরেকটু, হ্যাঁ মানে এটা সিটির মধ্যেই পড়ে। এখন ওই পাশটা হচ্ছে সিটি কর্পোরেশনের আন্ডারে, কিন্তু এই পাশটা এখনো হয় নাই, কিন্তু হয়ে যাবে ভেরি সুন আশা করি। আর আমাদের গ্রামে কিছু ইটের ভাটা আছে। কই মাছ, হ্যাঁ কই মাছ পাই কিনা? কই মাছ তুই ধরতে পারবি? আরে ওই দিনটা 50টা ধরলাম না। 50টা এখান থেকে দিয়েছি, দেখো তুই কি চাপা মারলি না সত্যি? 50টা? ভিউয়ার্স, তো বৃষ্টির মধ্যে যখন মানে আষাঢ় মাস বা বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টি হয়, তখন কিন্তু কই মাছ উজায়, ঠিক আছে? তো আমরা এখন কই মাছের সন্ধান করব। এই জায়গাটা মনে হচ্ছে যে কই মাছের জন্য পারফেক্ট। তো আমার ভাই মাহিত, ও নাকি 50টা কই মাছ পেয়েছে গতকাল। প্রমাণটা দেখাও একটু, কারণ না হলে তো ভিউয়ার্সরা বিশ্বাস করবে না। এই যে ওয়াও, আনবিলিভেবল। তো তুই আমাদের বাসায় পাঠাস না কেন 2-3টা? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এ হচ্ছে আমাদের রবিউল। রবিউল, তুমি কি ফুটবলার হবা বড় হলে? আচ্ছা, তো প্র্যাকটিস করবা প্রচুর, ঠিক আছে? প্রতিদিন 2-3 কিলোমিটার এক্সারসাইজ করবা, দৌড়াবা, ঠিক আছে? আর প্রতিদিন ভালো করে খেলবা। অলরাইট, আজকে আমরা ফুটবল খেলবো রবিউলের সাথে, দেখবো যে আসলে ও কতটুকু ভালো ফুটবলার হতে পারবে ফিউচারে। তো চলো আমরা ওই দিকটাতে যাই, চলো লেটস গো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিউটিফুল ভিলেজ। হ্যাঁ, এই যে রাস্তাটার জন্য অনেক সুন্দর হয়েছে। রাইট, এই রাস্তাটা কিলোমিটার রাস্তা মাঝখান দিয়ে, হ্যাঁ একদম। আর এই রাস্তার আশেপাশে কিন্তু অনেকেই অনেক ধরনের বিভিন্ন ফলের গাছ, তারপরে হচ্ছে ছায়াদার গাছ লাগিয়েছে। সো এগুলো হয়তো একটু সময় নিবে বড় হতে। কলা গাছ আছে, হ্যাঁ কলা গাছ আছে, রাইট, আম গাছ, তারপর হচ্ছে সামনের বছরের ব্লগে মনে কলা গাছ আমরা কলা দেখাইতে পারবো। দাঁড়াও ক্যামেরাটা একটু ক্লিন করে নি। কত সুন্দর কলা ঝুলে আছে। যাই হোক, আরেক ছড়ি হচ্ছে ওইদিকে। তো আমাদের গ্রামটা আসলে হ্যাঁ বৃষ্টির পরে কত সুন্দর লাগতেছে গ্রামটা। হ্যাঁ, পাখিরা কিচিমিচি করছে। তো আমি তো মানে হাফ ভিজে গেছি, পুরোপুরি ভিজতে পারি নাই। তবে মনে হয় আবার বৃষ্টি হবে, আই ডোন্ট নো। বাট আমি যখন বাসা থেকে বের হই তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আমি বের হয়েছি, আমরা এই যে মাহিদ আসছে, তো এখানে আসার পরে যে রবিউল আসছে ফুটবল নিয়ে, আমরা ভাবছি একটু ফুটবল খেলবো, কিন্তু বৃষ্টি কমে গেছে। আরে ব্যাড লাক, বুঝলাম না। আমি যেদিকে যাই, ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে হয় বিজলি দিবে। হ্যাঁ, ও থান্ডার, ঝটি। ড্রোনটা নিয়ে আসলে কিন্তু পুরো ভিউটা আরো সুন্দর হতো। ড্রোন তোর বৃষ্টির মধ্যে তো রিস্ক। ঠাডা লেগে না হয়, এগুলো জিপিএস এর সমস্যা, প্লাস হচ্ছে ড্রোনে পানি গেলে সমস্যা হয়তো। এই যে পাখি, মানে অস্থির একটা পরিবেশ। ভিউয়ার্স, রবিউল কি বৃষ্টিতে আইসা ফুটবল খেলো সবসময়? ওয়াও, তুই মাদ্রাসায় পড়ো না? হ্যাঁ, এখন যাও না মাদ্রাসায়? এখন স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? 7-এ। পড়াশোনাও করতে হবে ঠিক মতো, ঠিক আছে? তো আমরা এখন যাচ্ছি হচ্ছে, হ্যাঁ কই মাছ, হ্যাঁ ও গাড়ি দেখছেন ভিউয়ার্স। অ্যাকচুয়ালি বৃষ্টি যখন হয় এই বর্ষার মৌসুমে, তখন কিন্তু বিভিন্ন রকমের পুঁটি মাছ, কই মাছ, তারপরে হচ্ছে একেবারে ফ্রেশ দেশি যে ছোট মাছগুলো আছে, এগুলো কিন্তু লাফালাফি করে। তখন এই যে মাছরাঙ্গা
জাতের যে পাখিগুলা, হ্যাঁ, যারা মাছ শিকার করে বা মাছ ভক্ষণ করে তাদের জন্য কিন্তু শিকার করতে অনেক ভালো হয়। এই যে একটু আগে আমরা যে পাখিটা দেখলাম তার মুখে একটা ছোট মাছ ছিল, সে হয়তো এদিক থেকে কোথাও থেকে শিকার করেছে। ওই যে ওই দিকটাতে একটা বক, আমি জানি না বক না কি, এটা বগই না ডালুক পাখি, ডাউক, আচ্ছা আঞ্চলিক ভাষায় ডাউক বলে। ওই যে পাখিটা একটা ডিম দিত, দেখি উড়ে কিনা। ওরাও কিন্তু মানে শিকারের ইয়ের জন্য বের হয়েছে যে মাছ পাই কিনা। কি অবস্থা, ভালো আছেন? ওই যে আমার আরেক চাচা, মাছ পাইছো? এই যে উনি নাচতেছে, কারণ সবাই বৃষ্টির জন্য অপেক্ষায় ছিল যে কবে বৃষ্টি আসবে। কারণ আমাদের এই গ্রামটাতে আশেপাশে অনেক প্রচণ্ড ইটের ভাটা, তো প্রচণ্ড গরম। আর এখন যে গরম ছিল, আমার চাচা কি হাতে ওষুধ বাতি তো প্রচণ্ড ইটের ভাটা, এজন্য এমনিতেই গরম, এমনিতেই ওকে, এমনিতেই গরম, তারপরে হচ্ছে ইটের ভাটা। তো সবাই মানে অপেক্ষায় থাকে যে কখন বৃষ্টি হবে, ঠিক আছে? তো বৃষ্টি হওয়ার পর মানে গ্রামবাসী সহ আমরা অনেক হ্যাপি। থ্যাংক ইউ। তো আমার চাচা আমাকে আবার এই যে পলি ব্যাগ দিয়ে গেল, যদি আবার বৃষ্টি হয় যেন ক্যামেরাটা এটার মধ্যে রাখতে পারি। কিন্তু উনি হয়তো জানে না যে এটা হচ্ছে গোপ্রো, তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটার মধ্যে পানি যায় না। সো যাই হোক, অনেক হেল্পফুল আসলে আমাদের গ্রামের মানুষ, বিশেষ করে আমাদের রিলেটিভস যারা আছে। ক্যামেরাটা আসলে চাকালাকা হচ্ছে, ক্লিয়ার না মনে হয়। তো ভিউয়ার্স, আমরা বৃষ্টিতে ভিজলাম, খুব ভালো একটা সময় ছিল, ঘোরাঘুরি করলাম। এখন আবার মানে গুড়ি বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ভিজতে পারবো না, 1 ঘন্টা। হ্যাঁ, চলো আমরা বাসার দিকে। ইয়েস। তো আজকের মতো এই পর্যন্তই। আবারও নতুন কোনো ইভেন্ট নিয়ে আপনাদের সামনে চলে আসবো, মানে আমাদের গ্রামের। হ্যাঁ, অনেক কিছু সামনে, বর্ষায় আরও বৃষ্টি হবে, বর্ষাকালে মাছ ধরবো, তারপরে হচ্ছে নৌকা দিয়ে ঘুরবো, ড্রোন ভিউ থাকবে। হ্যাঁ, সেই ভিউটা আবার গিয়ে উপভোগ করবো। হ্যাঁ, রাইট। তারও অনেক ভিডিও আসবে। আমাদের গ্রামে আসলে বর্ষাকালে মাছ ধরার জন্য অনেক বেস্ট। তো এইগুলোতে আপনাদের ড্রোন ভিউ দেখানোর চেষ্টা করব। দেশি ছোট ছোট মাছ কীভাবে জেলেরা ধরে সেগুলোও দেখাবো আপনাদের। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, রিভিউতে, ট্রাভেল ব্লগে। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, পিস।